হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। রিয়েলমি আজকেই মিড বাজেট সেগমেন্টে তাদের দুর্দান্ত একটি গেমিং ফোন লঞ্চ করেছে, যে ফোনটিতে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগনের একটি শক্তিশালী প্রসেসর, সাথে থাকছে দুর্দান্ত ডিসপ্লে এবং দুর্দান্ত ক্যামেরা সেটআপ। আর এই ফোনটি হলো রিয়েলমি জিটি নিউ 3T। আজকের ভিডিওতে আমরা এই দুর্দান্ত ফোনটি নিয়ে আপনাদের ফুল ডিটেল জানিয়ে দিব। আর এই ফোনটি বর্তমানে বিশেষ একটি অফার প্রাইজে পাওয়া যাচ্ছে 7,000 টাকার ডিসকাউন্টে। আর এই 7,000 টাকার ডিসকাউন্ট আপনি কিভাবে পাবেন তা ভিডিওর শেষ অংশে জানিয়ে দিব। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমে আসা যাক এই ফোনটির লুকো ডিজাইনে। এই ফোনটির সামনে দেওয়া হচ্ছে গ্লাসের প্রোটেকশন, আর এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হচ্ছে প্লাস্টিক এবং এই ফোনটির বডি ফ্রেমটিও প্লাস্টিকের। তবে এই ফোনটির ব্যাক প্যানেলে দেওয়া হচ্ছে বিশেষ টেক্সচার, যার ফলে এই ফোনটি দেখতে কিন্তু দুর্দান্তই লাগছে। আর এই ফোনটির ব্যাক প্যানেলে পেয়ে যাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ এবং এই ফোনটির সামনে দেওয়া হয়েছে একটি লেফট পাঞ্চল কাটিং সেলফি ক্যামেরা। আর এই ফোনটির নিচের দিকে পেয়ে যাবেন ইউএসবি টাইপ সি এবং স্পিকার। তবে এখানে কোনো 3.5mm হেডফোন জ্যাক দেওয়া হয়নি। সো এই ফোনটির লুক ও ডিজাইন কিন্তু ওভারঅল ভালোই লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এবার আসা যাক এই ফোনটির ডিসপ্লেতে। এই ফোনটিতে ডিসপ্লের জন্য দেওয়া হয়েছে 6.62 ইঞ্চি মাপের একটি ফুল এইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লে। আর এই ডিসপ্লেটি হলো স্যামসাংয়ের E4 অ্যামোলেড ডিসপ্লে। এখানে দেওয়া হচ্ছে 120 হার্টজের রিফ্রেশ রেট এবং এই ডিসপ্লেটি HDR10+ সাপোর্টেড। আর এই ডিসপ্লেটির ম্যাক্স ব্রাইটনেস হলো 1300 নিটস, যার ফলে ডিরেক্ট সানলাইটও এই ডিসপ্লেটি ইউজ করতে আপনার কোনো সমস্যা হবে না। এখানে ব্রাইটনেসের তেমন কোনো ঘাটতি পাবেন না। সো এই ফোনটির ডিসপ্লে সেকশনে কিন্তু আমার কাছে এক কথায় দুর্দান্ত লেগেছে। বিশেষ করে 120 হার্টজের রিফ্রেশ রেট থাকার কারণে যারা গেমার আছেন তারা গেমিংয়ের সময় বাটার স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন। এবার আসা যাক এই ফোনটির ক্যামেরা সেটআপে। এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো 64 মেগাপিক্সেলের। এর অ্যাপারচার হলো f1.8, সাথে দেওয়া হচ্ছে একটি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং সর্বশেষ পেয়ে যাবেন 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো লেন্স। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি 4K-তে 30 এবং 60 FPS ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে ভালো মানেরই ফটোগ্রাফি তুলতে পারবেন। আর এখানে পেয়ে যাবেন 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়েও আপনি ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে ভালোই সেলফি তুলতে পারবেন। এই ফোনটির মূল হাইলাইটের সেকশন অর্থাৎ এই ফোনটির পাওয়ারের কথা বলতে গেলে এখানে মিড বাজেটেই পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগনের 870-এর মতো শক্তিশালী 5G প্রসেসরটি। এই প্রসেসরটি 7nm আর্কিটেক্টে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে আপনি পাবজি, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, অ্যাসফাল্ট 9-এর মতো যত বড় বড় গেম আছে হাই সেটিংসে স্মুথলি প্লে করতে পারবেন কোনো প্রকার ল্যাগ ইস্যু ছাড়া। সাথে দুর্দান্ত মাল্টিটাস্কিংও করতে পারবেন। আর এই ফোনটিতে আউট অফ দ্য বক্স দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড 12, এর ব্যাক এন্ডে দেওয়া হয়েছে Realme UI 3.0। এই ফোনটিতে সিকিউরিটির জন্য পেয়ে যাবেন ইন ডিসপ্লে অপটিক্যাল সেন্সর, আর এই সেন্সরটি কিন্তু ভালোই ফাস্ট হতে যাচ্ছে। এবং এই ফোনটিতে ব্যাটারির জন্য দেওয়া হয়েছে 5000 mAh একটি ব্যাটারি, সাথে দেওয়া হয়েছে 80 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই চার্জারটি দিয়ে কিন্তু আপনি ভালোই দ্রুত এই ফোনটি চার্জ করে নিতে পারবেন। তবে দুঃখের বিষয় হলো এই ফোনটিতে থাকছে না কোনো এক্সট্রা ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড স্লট, যার ফলে আপনি চাইলেও আপনার ইচ্ছামতো স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন না। এবং এই ফোনটিতে দেওয়া হয়েছে LPDDR5 র্যাম, সাথে দেওয়া হয়েছে UFS 3.1 স্টোরেজ, যার ফলে এই ফোনটির র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টটি কিন্তু ভালোই ফাস্ট হতে যাচ্ছে। এবং এই ফোনটিতে আউট অফ দ্য বক্স পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 12, এর ব্যাক এন্ডে পেয়ে যাবেন Realme UI 3.0, যার ফলে এই দুটির মিলিত কম্বিনেশনে এই ফোনটির ইউআইতে কিন্তু আপনি ভালোই ফাস্ট স্মুথ পারফরমেন্স পাবেন। কেননা আমরা সবসময় দেখে থাকি যে রিয়েলমির ইউআইতে সাধারণত কম বাগ থাকে। আর আপনাদের আগেই তো জানিয়ে দিয়েছি এই ফোনটিতে থাকছে না কোনো 3.5mm হেডফোন জ্যাক। এবং এই ফোনটি আপনি দুইটি র্যাম ভেরিয়েন্টে মার্কেটে পাবেন। এর বেস ভেরিয়েন্টটি হলো 8/128GB এবং টপ ভেরিয়েন্টটি হলো 8/256GB। আর এই ফোনটি 3টি কালার ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যাবে। এবারে জানিয়ে দেব এই ফোনটির দাম কত রাখা হয়েছে এবং এই ফোনটি আপনি কিভাবে 7,000 টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন, আর এই ফোনটি বাংলাদেশে কবে লঞ্চ হতে পারে। এই ফোনটির দাম ইন্ডিয়ান মার্কেটের বেস ভেরিয়েন্টটি রাখা হয়েছে 30,000 রুপি। তবে এই ফোনটি যদি আপনি ফ্লিপকার্ট থেকে কিনেন তাহলে আপনি 7,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
এবং এই ফোনটির দাম পড়বে তখন বেস ভেরিয়েন্টটি 23,000 রুপি। আর এই ফোনটির আপার ভেরিয়েন্টের দাম আরেকটু বেশি এবং এই ফোনটি বাংলাদেশে অফিসিয়ালভাবে এ মাসে পাবেন না, তবে আনঅফিসিয়ালভাবে এ মাসের শেষের দিকেই পেয়ে যাবেন। আর এই ফোনটি আগামী মাসের শেষের দিকে বাংলাদেশে অফিসিয়াল লঞ্চ হওয়ার জোর সম্ভাবনা রয়েছে, তবে এটা এখনও কনফার্ম বলা যাচ্ছে না। আর এই ফোনটির বেস ভেরিয়েন্টের দাম বাংলাদেশের মার্কেটে হতে পারে 35 থেকে 37 বা 38,000 টাকার মধ্যে এবং এর টপ ভেরিয়েন্টটির দাম হবে বাংলাদেশে 40,000 টাকার উপরে। আমার মনে হয় এই ফোনটি আপনি 35,000 টাকার আশেপাশে কিনতে পারেন আর আপনাকে মোটামুটি ভালোই ভ্যালু ফর মানি প্রোভাইড করবে। কারণ বাংলাদেশের মার্কেটে যেহেতু প্রতিটি ফোনের দাম অনেক বেশি বাড়িয়ে দিয়েছে ফোন কোম্পানিগুলো, সেই হিসাবে এই ফোনটি আপনাকে 35,000 টাকার বাজেটের আশেপাশে মোটামুটি ভালোই ভ্যালু ফর মানি প্রোভাইড করছে। কেননা এই ফোনটিতে আপনি ভালো গেমিংয়ের পাশাপাশি ভালো ডিসপ্লে পাবেন আর ফোনটির ক্যামেরা সেটআপও কিন্তু মোটামুটি ভালোই। এই ছিল রিয়েলমি জিটি নিউ 3T এই ফোনটির ছোটোখাটো একটি রিভিউ। আই হোপ ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।